আসসালামু আলাইকুম। আমি মাকসুমা চৌধুরী মিতু বলছি ঢাকা থেকে। আজকে আমি আমার লেখা একটি গল্প অথৈ জলে ভাষায় তরি পড়ে শোনাচ্ছি। অথৈ পরেছে নীল শাড়ি, লাল ব্লাউজ, সঙ্গে ম্যাচ করা সব কিছু। মা এসে দরজায় টোকা দিলেন। কি করছিস দরজা বন্ধ করে? অথৈ দরজা খুলল। মা অবাক হয়ে দেখল মেয়েকে। না, ভালো লাগছে না তো, ব্লাউজটা কেমন যেন বেমানান লাগছে। সাদা পর, ভালো মানাবে, মা বলল। অথৈ এখন অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু অথৈ ব্লাউজ চেঞ্জ করলো না। বলল, যা পরেছি আর চেঞ্জ করতে ইচ্ছে করছে না। নাস্তা খেতে আয় তাড়াতাড়ি, না খেয়ে আবার বের হোস না কিন্তু, মা বলল। অথৈ বলে, মা আজ আমার কেন যেন খেতে ইচ্ছে করছে না। সে কি কথা, সারাদিন না খেয়ে কেমন করে থাকবি? আমরা বন্ধুরা মিলে আজ সারাদিন মজা করব, ঘুরবো, বেড়াবো, বাইরে খাবো। মা আর কিছু বলল না। অথৈ বন্ধুদের কথা মতো ধানমন্ডির একটা রেস্টুরেন্ট এসেছে। ওর বন্ধুরা ওখানে আগে থেকে বসে আছে। আজ তৃষার জন্মদিন, তাই এই আয়োজন। তৃষা পরেছে সবুজ শাড়ি, কী যে ভালো লাগছে ওকে। অথৈকে দেখে সবাই হইচই করে উঠল। কিরে, এত দেরি করলি কেন? তোর জন্য আমরা কেক কাটতে পারছি না। অথৈ শুধু হেসে বসে পড়ল ওদের সাথে। কেক কেটে উইশ করা হলো তৃষাকে। বেশ অনেকক্ষণ ওখানে আড্ডা মারল ওরা। তারপর গেল টিএসসিতে। অপলা বলল, আমরা 4 বান্ধবী, অথচ আমাদের কোনো ছেলে বন্ধু তো নেই। অথৈ বলল, আমরা 4 সিস্টার। সবাই খিলখিল করে হেসে ফেলল। নদী বলল, দেখ অথৈকে কেমন যেন বউ বউ লাগছে। আরে তাই তো। কিরে অথৈ, তোর বিয়ের ফুল ফুটেছে নাকি? কেমন যেন অন্যরকম লাগছে তোকে। অথৈ বলে, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, সত্যি করে বল তো, কী কী পরিবর্তন দেখছিস আমার মধ্যে? ওরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে অথৈকে। বন্ধু, তুমি কিছুদিনের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসছো, বলে ওঠে সবাই। না না, আমি পড়ালেখা শেষ না করে কিছুতেই বিয়ে করব না। আচ্ছা, অন্য প্রসঙ্গে কথা বল, ভালো লাগছে না এই বিয়ে প্রসঙ্গ। ওরা বসে আছে টিএসসির ভিতরে মাঠে। সবুজ মাঠের ঘাসগুলো কি সুন্দর করে মেশিন দিয়ে সমান করে কাটা হয়েছে। অথই কিছুটা আনমনা হয়ে যায়। হঠাৎ করে আলটপকা ছোটবেলার একটি ঘটনা মনে পড়ে যায় ওর। ওরা তখন থাকতো শান্তিবাগ। ওদের পাশের বাসায় সৌরভ ভাইয়ারা থাকতো। অথই তখন ক্লাস 7-এ পড়ে। ঠিক মনে পড়ছে না কি এক কাজে ও গিয়েছিল সৌরভদের বাসায়। ওখানে যেয়ে দেখলো সৌরভের মা বাসায় নেই। সৌরভ বসে আছে উঠোনে। কি অথই, কেন এসেছো এখানে? কোনো কাজ আছে কি? অথই বোকার মতো বলল, ভাইয়া, তোমাদের বাসায় কি কাঁচামরিচ আছে? মা বলেছে যদি থাকে তবে দিতে। কি যেন রান্না করবে। সৌরভ খুঁজে কাঁচামরিচ পেল না। বলল, না, কাঁচামরিচ তো নেই। কি মনে হতে সৌরভ হঠাৎ করে বলে উঠল, বড় হলে আমি তোমাকে বিয়ে করব। অথই ভীষণ লজ্জা পেয়ে দৌড়ে বাসায় চলে এসেছিল। আর কোনোদিন ওদের বাসায় আর যায়নি। পরে শুনেছে সৌরভ পড়াশোনা করতে বিদেশ চলে গিয়েছে। পরে ওরা শান্তিবাগের বাসা বদল করে অন্য এলাকায় চলে গিয়েছিল। সৌরভের চোখ দুটো ছিল ভ্রমর কালো। ছেলেদের চোখ যে এত সুন্দর হতে পারে তা সাধারণত চোখে পড়ে না। আর ছিল এক মাথা কোঁকড়ানো কালো চুল। হঠাৎ করে অথই বুকে ব্যথা অনুভব করল। এ কিসের যন্ত্রণা? অথই বুঝতে পারছে না কিছুই। কার জন্য এমন অদ্ভুত অনুভূতি হচ্ছে? ও কি আসলে সৌরভকে ভালোবেসেছিল? গল্পের বাকি অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।